এটা কি ফ্যানের রিমোট? হ্যাঁ, এটা ফ্যানের রিমোট। সিরিয়াসলি? তোর বাতাস ঠান্ডা ভাই এই যে হবে? দেন বাতাস আমার সব পাঞ্জাবি লুটতাছি ইউলোতে, বাতাসটা একদম স্মুথ বাতাস। ওকে। আর একটা সবচেয়ে বড় সেটা হলো সাউন্ডলেস। টাইমার দেয়া আছে? 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সেই টাইম দেওয়া আছে। ডাবল বেয়ারিং রিভার্সও ঘুরবে? হ্যাঁ, রিভার্সও ঘুরবে। গরম বাতাসও পাবে? গরম বাতাসও পাবে। আচ্ছা। দ্বিতীয় কি ভাই তামিম ভাই কি করেন উপর দিক তাকায়া? আরে ভাই কই না, নরমালি ফ্যান দিকে 3 পাতা। হ্যাঁ। আর এটা দিকে কয় পাতা গুনতাছে কিন্তু কমতাছে না। কিসের? এই যে ফ্যানের পাতা। ও আচ্ছা, এইটা এত কেন আপনি ভাই? দেন গুনা কমাতে পারবেন না, দেখেন না ভাই কয়টা গুনেন তো ভাই? এটা তো গুনে তো কমাতে পারছেন না। 1 2 3 4 5 6 7 8 না 8টা না কয়টা কইতে ভাই না? 8টা? হ্যাঁ, এটা সম্ভবত 8 পাতা ভাই, বুঝছেন? দেখি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8। 8টা? 8 পাতা। আচ্ছা, আর এটা কি? এটা ভাই মানে সেম, মানে কালার মানে দুইটা ভাই। আপনি দেখতেছেন এটা? ভাই এগুলো আমরা নরমালি ফ্যান দিয়ে 3 পাতা, কিন্তু এই 8 পাতা পাতা কই না গুনে কমাতে পারি না। এটা গুনেন তো ভাই? এটা কত? ঘুরামু কেমনে গুনুম 1 2 3 4 5 6 7 8 ভাই 8 ভাই। 8টা? হ্যাঁ ভাই, কালার মানে দুইটা ভাই। কি ফ্যান নিয়ে আইছেন ভাই এটা? এটা ভাই এটা বলে সবাই বলে আজব ফ্যান। আপনি কি আসার প্রথমে বুঝতে পারছেন 8টা হইব? আমি তো এটাই কইতাছি, আর নরমালি ফ্যান দুই ভাই 3 পাতা, কিন্তু এই 8 পাতা কেন গুইনে কমাতে পারি না। আচ্ছা, বুঝেন নাই ভাই? এটা কিসের ফ্যান ভাই? কি কাহিনী কি বলেন ভাই? কাহিনী হলো এটা ফাইবার বডির, এটা ফ্যানটার বলে 8 পাতা ফ্যান বলা হয়। এটা লাইটিং সিস্টেম আছে, মানে এটা দুইটা লাইটিং সিস্টেম আছে? হ্যাঁ, লাইটিং সিস্টেম আছে। ও লাইট হবে 3টা অন অফ করা যায়? হ্যাঁ, অন অফ। সুইচ কোথায়? সুইচ হলো আপনি চাইলে আপনি সুইচ হাতে রাখতে পারবেন, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো এসি যেরকম কাজ করে না ভাই, হ্যাঁ এসি কাজটা করে আপনি রিমোট দিয়ে সব কন্ট্রোল করতে পারবেন। কেমনে ভাই? কি দেখি যাতা কোন ভাই? এই যাতা না ভাই, জি দেখতেছি। কি ভাই দেখি? এই আমি ফ্যান চালু করলাম। এটা কি ফ্যানের রিমোট? হ্যাঁ, এটা ফ্যানের রিমোট। সিরিয়াসলি? ও ফ্যান চালু করছেন? হ্যাঁ, অবশ্যই চালু হয়ে আচ্ছা গেছে। আচ্ছা, দেখি এই ফ্যান চলতেছে। ওকে ঠিক আছে। আর ওইটা ভাই? হ্যাঁ, এটা হলো আরেকটা, দেখাই দেখি। ও চালু করে দিছেন? দুটোটাই রিমোট সিস্টেম। আপনার হলো রিমোট সিস্টেম, এটা আরেকটা সিস্টেম আছে, সেটা হলো রিভার্স। মানে উল্টাও ঘুরবে ভাও ঘুরবে। মানে এখন যখন আপনি গরম পড়বে তখন আপনি ঠান্ডা বাতাস খাবেন, হ্যাঁ। যখন শীতকাল আসবে তখন গরম বাতাস খাবেন। উল্টা করলে গরম বাতাস? ভাই সিরিয়াসলি? সিরিয়াস দেখে তো বলতেছি ভাই, আমি তো অবাক হয়ে তাই তো দেখতেছি ভাই, 8 পাতার ফ্যান গুনি কমে না। আচ্ছা, ওয়াও, চমৎকার। গেল ওটা আপনি লাইটিং সিস্টেম। এটা কি ভাই উল্টা ঘুরলে গরম বাতাস হবে শীতের দিনে? হ্যাঁ অবশ্যই ভাই, লাইটিং সিস্টেমটা সুন্দর। দেখেন লাইটিং সিস্টেম 3টা হবে। একটা এটা পুরো ফুল হোয়াইট। এটা হোয়াইট? হ্যাঁ, এটা গোল্ডেন কালার। ও, আর এটা হলো ফুল হোয়াইট আর গোল্ডেন এর মানে কম্বিনেশন মিক্সড। আচ্ছা, এটাও সেম, এটাও সেম। আচ্ছা, এটা আপনি যদি বাসায় যদি আপনি ডিম লাইট ইউজ করতে চান, যে আপনার রাতের বেলা ডিম লাইট দরকার, সেক্ষেত্রে আপনি ডিম লাইট ইউজ করতে পারবেন। আমি আপনার লাইট নিবে দেখাই। বাতাসটা ভাই একদম স্মুথ বাতাস, যেগুলো আপনি অন্যান্য নরমাল যে ফ্যান গুলো থাকে সেগুলোর থেকে অনেক ঠান্ডা। আচ্ছা, ওয়াও ভাই, বাসায় যদি আপনি ডিম লাইট ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি ডিম লাইট ইউজ করতে পারবেন। চমৎকার লাগতেছে কিন্তু এগুলো, মানে আপনার যদি বাসা যদি মনে করেন পরিবেশের জন্য। আর বাতাসটা কিন্তু একদম ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা। আর হলো পাতার ইঞ্চি কিন্তু অনেক বড়। এইটা আসলে ভাই আমরা তো বাতাস যে ঠান্ডা এটা তো বোঝাইতে পারতেছি না, মানে বোঝা যাবে, কিন্তু কেউ যদি নিতে তা বুঝতে পারবে। আর কেউ যদি নিতে চায় ভাই এখানে এসে দেখে নিতে পারবে ঠান্ডা আর বাতাসটা। বাতাসে অলরেডি আছে, কিন্তু আমাদের দোকানটা সবসময় তো রাখা যায় না, সেক্ষেত্রে আমি দেখাতে পারবো। কিন্তু আমি তো ভিডিওতে দেখতেছেন লাইভই করতেছি। মানে আপনি কি 100% শিওর বাতাস ঠান্ডা? ভাই এই যে দেন বাতাস আমার সব পাঞ্জাবি লুটতাছি ইউলোতে, বাতাসটা একদম স্মুথ বাতাস। ওকে। আর একটা সবচেয়ে বড় সেটা হলো সাউন্ডলেস। আর এটা কিন্তু আপনার সাউন্ডলেস, একদম সাউন্ডলেস, এটা বুঝতে পারতেছেন। আর অপশন আছে 5 পর্যন্ত আছে। আচ্ছা, আমরা কিন্তু এখন জাস্ট ফ্যানের লাইট দিয়ে ভিডিও করতেছি, হ্যাঁ তাই না? এইটাই দেখেন এত সুন্দর। এটা 5 স্পিড 5 পর্যন্ত আছে। স্পিড 5 পর্যন্ত দিয়ে দিলাম, এটা 5 দিয়ে দিলাম। আচ্ছা, এটা হলো রিমোট সিস্টেম। আর জিনিস বলে দিই, এখানে আপনি কেউ আছে যে ভাই সকালবেলা দিকটা দেখা ঠান্ডাটা বেশি লাগে, কেউ ফ্যান সুইচটা অফ করে বন্ধ করবে উঠে, সেটা হয় না। এখানে তো টাইমার দেওয়া আছে। টাইমার দেওয়া আছে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সেই টাইম দেওয়া আছে। কোথায়? এই টাইম। আচ্ছা, 1 ঘন্টা 8 সেই টাইম মতন আপনি দিয়ে দিবেন, সেই টাইম মতো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সিরিয়াসলি? অবশ্যই। ওয়াও, সেটা পেলো এটা অনেকটা সুবিধা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি বলতে যে বললাম 5 বছরের গ্যারান্টি। 5 বছর গ্যারান্টি? গ্যারান্টি সার্ভিস ওয়ারেন্টি। গ্যারান্টি তো কেউ দেয় না ভাই, জীবনে তো গ্যারান্টি নেই। আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? এটা হলো আপনি ইয়ামাদা। ইয়ামাদা কোন দেশের? এটা হলো ইন্ডিয়ান। আচ্ছা, ইয়ামাদা ইন্ডিয়ান ফ্যান না? হ্যাঁ। ও ওয়াও, চমৎকার। এর কালার কিন্তু হয় 3টা কালার। 3টা কালার হয়। আমি আপনাকে কালারটা দেখা দিচ্ছি। আমি মানে আমাদের তো 3টা জায়গার অপশন নেই, তাই আমি আপনাকে বক্স থেকে দেখা দিচ্ছি। 3টা হলো সাদা, এখানে আপনি এটা হলো চকলেট কালার, এখানটা কাঠ কালার আছে, এই কাঠ উড কালার। হ্যাঁ, ওয়াও, মানে 3টা কালার পাবেন। আর আমি জিনিস বলতে এগুলো আপনার ডাবল বেয়ারিং রিভার্সও ঘুরবে? হ্যাঁ, রিভার্সও ঘুরবে। গরম বাতাসও পাবে? আচ্ছা, দ্বিতীয়ত আপনি 100% কপার মোটর মানে 100% কপার মোটর, মানে আপনি এটা সম্পূর্ণ কয়েল দিয়ে করা। ও আচ্ছা, হ্যাঁ, মানে এটা তো মিক্স নাই। আচ্ছা, স্পিড আপনার স্পিড হলো আপনার 1520 স্পিড। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, মডেল নাম্বার কেউ যদি হয়তো মডেল চাইতে, সেক্ষেত্রে আপনি মডেল নাম্বার দেওয়া আছে।
তারপর আপনার সাইজ হলো 60 ইঞ্চি। হ্যাঁ, আপনার মডেল হলো ওয়াট হলো 50। আচ্ছা, যে আমরা যে লাইটটা ইউজ করতে সেই লাইটটা 20 ওয়াট। কালার চেঞ্জেবল, ওকে, এখানে তিনটা কালার দেওয়া আছে। থ্যাংক ইউ সো মাচ ভাই। তামিম ভাই অ্যাড্রেসটা বলেন, আপনার শপে আসবে কিভাবে? আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বলেছে নিচতলা। দোকান নাম হলো হোলসেল বাজার, দোকান নম্বর হলো 1516। হোলসেল বাজারে নাম দিচ্ছেন, আপনারা কি হোলসেলে বিক্রি করেন না খুচরা? ভাই আপনি যদি 1 পিস নেন 10 পিস নেন, আপনি 1 পিস নিলে যে দাম 10 পিস নিলে সেম দামই রাখবেন। তার মানে হোলসেল দামে খুচরা নিতে পারবেন? সিরিয়াসলি দেখে তো বলতেছি ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, থ্যাংক ইউ সো মাচ। সো গাইস, যারা এই ধরনের আজব কিছু ফ্যান দিতে চাচ্ছেন, ভাই প্রাইসটা হয়তো বা বলতে পারেন ভাই এরকম একটা আজব সুন্দর একটা কোয়ালিটিফুল ফ্যান কি ভাই প্রাইসটা বেশি রাখতেছেন? না ভাই, আমি হোলসেল দামে সবসময় যেরকম প্রাইসটা একদম রিজনেবল রাখি সেই প্রাইসটা রাখতেছি। কত? মাত্র 21500 টাকা। 21500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং সুযোগ আছে? ভাই আমাদের এখানে ফিক্সড প্রাইস। আমরা বার্গেনিং সুযোগ হলে ভাই সেক্ষেত্রে প্রাইসটা বেশি যাব, আপনি এটা বলবেন আমি এটা বলবো, সেক্ষেত্রে অনেকটা লং টাইম। সেক্ষেত্রে আমরা যে প্রাইসটা বলে দিই একদম ফিক্সড প্রাইসটা আমরা বলে দিই। হ্যাঁ, ওকে, থ্যাংক ইউ সো মাচ। সো যারা এই ধরনের ফ্যান নিতে যাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।